আঙ্কেল, আপনি তো আমাদের এখানে পিসি বিল করার জন্য আসছেন। আমরা আইটি সোলজার বিডি কুমিল্লায় সর্বপ্রথম আমাদের থেকে তৈরি করা প্রতিটি ডেস্কটপ কম্পিউটার ও ল্যাপটপ কম্পিউটারের সাথে উইন্ডোজ 11 এবং অফিস 365 লাইসেন্স সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। সোলজার যেভাবে তার বা দেশকে রক্ষার জন্য কাজ করে সক্রিয়ভাবে, আমাদের এই আইটি সোলজার বিডি আসলে এইভাবেই কাজ করে যাচ্ছে। কুমিল্লা সেনানিবাসের ময়নামতি সেনা কল্যাণ মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা চট্টগ্রাম সিলেট মহাসড়কের পাশেই আমাদের সম্পূর্ণ বিশ্বস্ত ডিজিটাল আইটি সার্ভিস সেন্টার। এই পর্যন্ত আইটি সোল্ডার থেকে যথেষ্ট ভালো সার্ভিস পাচ্ছি। আইটি সোলজার বিডিতে আপনাদের স্বাগতম। আইটি সোলজার বিডিতে পাওয়া যায় নতুন ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটার, প্রিন্টার, ফটোকপি মেশিন সহ সব ধরনের আইটি পণ্য। সাথে রয়েছে দ্রুততম সার্ভিস সুবিধা। আইটি সোলজার আসলে এটা ছোট পরিসর থেকে একটু একটু করে অনেক বড় অবস্থানে আসছে। আমরা উচ্চমানের সিসিটিভি ক্যামেরা ও সিকিউরিটি ডিভাইস সরবরাহ করি সম্পূর্ণ ইনস্টলেশন সহ। আপনার অফিস, দোকান, বাসা সব জায়গায় সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চয়তা। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস ও ট্রেনিং সেন্টারের জন্য রয়েছে মাল্টিমিডিয়া ক্লাসরুম সলিউশন এবং প্রফেশনাল সাউন্ড সিস্টেম এবং ডিজিটাল সেটআপ সুবিধা। আমরা দিচ্ছি উন্নত মানের ফিঙ্গারপ্রিন্ট ও ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম, সাথে পরিপূর্ণ সার্ভিস সাপোর্ট। এছাড়াও পলিটেকনিক, বিশ্ববিদ্যালয় ও টেকনিক্যাল ইনস্টিটিউটের জন্য ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল ও সার্ভে ল্যাবের সব প্রোডাক্ট ও সেটআপ সেবা দিচ্ছি। সবকিছু এক ছাদের নিচে। ডিজিটাল আইটি সার্ভিস সেন্টার, বিশ্বস্ত সেবা, আধুনিক প্রযুক্তি, নিশ্চিন্ত সমাধান। আর হ্যাঁ, আপনাদের নিশ্চিন্ত সমাধান নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য।